এই লেখা উঠে এসেছে তোমার স্বদেশের ভূমিতে, এই লেখা উঠে এসেছে দেশের প্রতিটি নদী থেকে, যেসব নদী তরঙ্গায়িত হল তোমার শিলা উপশিলায়। এই লেখা উঠে এসেছে সেসব ক্ষেত থেকে, যাদের ফসলের ঢেউ ধারণ করত তোমার হৃদয়। এই লেখা উঠে এসেছে তোমার প্রাণের স্বদেশের গাছের শেকড়, পাখির বাসা, মাছের চোখ, কৃষকের চঞ্চল লাঙল, শ্রমিকের শ্রমনিষ্ঠ হাত, শত শত শহীদের জনক জননীর বিরাগ, বিচ্ছেদ কাতর পক্ষিণীর মতো জীবন সঙ্গিনীর দীর্ঘশ্বাস, আর সন্তানের আত্মনাদ দিকে। এই লেখা উঠে এসেছে সেই সন্ধিতে, যেখানে পড়েছিল ঘাতকে গুলিবিদ্ধ তোমার লাশ। এই লেখা উঠে এসেছে তোমার বুক জোড়া রক্তাক্ত গোলাপ থেকে, বুলেটে ছাঁচড়া হয়ে যাওয়া নবপরিণীতার মেকে রাঙা হাত এবং শিশুর নেকড়ে ক্ষোভানো শরীর থেকে। তোমার দিকে ওরা ছুঁড়ে দিয়েছিল মৃত্যু, কিন্তু ওরা জানতো না কোন কোন মৃত্যু জীবনের চেয়েও সতেজ মহিমান্বিত। তোমার মৃত্যুর কাছে কোটি কোটি জীবন আজমাত জানো, তোমার গুলিবিদ্ধ শরীর এখনো রাজপথ উপচে পড়া মিছিলের সামনে, যেখানে সমাজ বদলে ফেলার প্রেরণায় বাংময় হয় কোন তরুণ কণ্ঠ, সেখানে বেজে ওঠে তোমার কণ্ঠস্বর, যেখানে বুলেটে রাখাতে ধরে পড়ে কোন সংগ্রামীর শরীর, সেখানে আবার লাফিয়ে পড়ে তোমার দীর্ঘ ঋজু দেহ, যেখানে প্রতিবাদে উত্তরিত হয় বাহুর অরণ্য, সেখানে সবচেয়ে উঁচু তোমার সূর্য ছরসিত হাত। এমন কোন হাই রাইজ দালান নেই এই শহরে যা তোমার উচ্চতাকে খর্ব করতে পারে। এই তো আমরা দেখছি রৌদ্রময় মাঠে মধ্য বয়সী কৃষকের সঙ্গে তুমি লাঙল খেলছ কড়া কড়া হাতে। এই তো তুমি খালি পায়ে এবড়ো খেবড়ো জমিনে হেঁটে হেঁটে গুণ টানছ নদীতে, তাঁর বাইছ মাঝির সঙ্গে, কারখানার চাকা ঘোরাচ্ছ মজুরের সঙ্গে, কাদায় নেমে যাওয়াটা চাকার ঠেলে তুলছ গাড়িয়াল ভাইয়ের হাতে হাত লাগিয়ে, সুন্দর ও কল্যাণের স্বপ্ন দেখছ আদর্শবাদী তরুণের স্বপ্নে মিশে গিয়ে। এই তো তুমি ওডিসিউসের মতো বেরিয়ে পড়েছ নব অভিযানে, কসাইখানাকে ফুলের বাগান বানানো যার সাধনা, তুমি সেই সাধনার অবহিত শিখা। তোমাকে ওরা অপকারে অপমানে অবহেলায় ঠেলে ফেলে দিয়েছিল এই বাংলার অজমারাগায়ে এক কবরে। অথচ আজ 56,000 বর্গ মাইল জুড়ে তোমারই পদধ্বনি আলো জাগানো